না ঘষাই ভালো। অর্ণব ভুল করে ঘষে ফেলেছে। 5 স্টার রেটিং দিয়ে দেবেন ম্যাডাম প্লিজ। ওকে। বাড়িতে অনেক দিন ধরে অনেক কিছু রান্না হচ্ছে, কিন্তু একটু একটু করে ময়লা জমতে জমতে মাইক্রোওয়েভের হাল শোচনীয়। এরকম কিন্তু আমি শুধু আমার বাড়িতে না, অনেকের বাড়িতে দেখেছি, আর এটা নিয়ে অনেক প্রবলেম ফেস করতেও শুনেছি। যেই এই রকম অবস্থা হয়, যেরকম আমার এখন দেখছো তোমরা, ঠিক তখনই মনে হয় কোনো নামি দামি সংস্থা যেরকম আরবান ক্লাবকে ডেকে নিয়ে একটু 700-800 টাকা নেবে, এই মাইক্রোওয়েভটাকে সুন্দর করে ডিপ ক্লিন করিয়ে নিই, কারণ এটা তো বাড়িতে করা কখনোই পসিবল না। তো সেই সমস্যার সমাধানটা করার জন্য আজকে আমি চলে এসেছি আওয়ার মেমোরি কার্ডে নতুন একটা ভিডিও নিয়ে। এটা ঠিক ব্লগ নয়, এটা খুব ইনফরমেটিভ একটা ভিডিও। অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছে আমার মাইক্রোওয়েভ ক্লিনিং দেখে, তাই জন্য তোমাদের জন্য বানাচ্ছি। আশা করি এটা খুব হেল্পফুল হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কোনো একটা স্টেপ মিস করলেও কিন্তু এই ডিপ ক্লিনিংটা ঠিকঠাকভাবে হবে না, তাই ওয়াচ আউট টিল এন্ড। তো প্রথমেই নিয়ে নিতে হবে একটা কাচের বোল, যে কোনো মেটালেরও নিতে পারো, বাট কাচের বোলটা ভালোই হবে বেশি। আর একটা মেজারমেন্ট কাপ নিয়ে সেখানে 1.5 কাপ জল নিতে হবে। এরপর নিয়ে নেব এর মধ্যে ভিনিগার। সেম মেজারমেন্ট কাপের যেখানে 1.5 কাপ জল নিয়েছিলে সেখানে আরও 1 কাপ ভিনিগার নিয়ে টোটাল 2.5 কাপের একটা লিকুইড তৈরি করে সেটা কাচের বোলটাতে ঢেলে দিতে হবে। এবারে এই বোলে রাখা লিকুইডের মধ্যে ঢেলে নিতে হবে 2 টেবিল স্পুন ভীম জেল। তোমরা যে কোনো সাবান, মানে ভীম সাবান গুঁড়ো করেও সেটাকে একটু এর মধ্যে ঢেলে গুলে নিতে পারো। এইবারে এই পুরো মিক্সচারটাকে মাইক্রোওয়েভের ভেতর ঢুকিয়ে, এখানে আমাদের তো আইএফবির মাইক্রোওয়েভ দেখতেই পাচ্ছ, এখানে ক্লিন বাই স্টিম যে অপশানটা রয়েছে সেখানে গেলে অটোমেটিক্যালি 5 মিনিট দেখাচ্ছে। সো আমরা স্টার্ট করে দিচ্ছি। তো স্টার্ট হয়ে গেলে খুব কেয়ারফুল, ভেতরটা ভীষণ গরম থাকবে। দেখো ধোঁয়া বেরোচ্ছে অলরেডি, আর এখানে দেখো কীরকমভাবে ভেতরের পুরো ব্যাপারটা ঘেমে গেছে। নট অনলি মাইক্রোওয়েভের শুধু স্টিল মেটালের জায়গাটা, এই কাঁচটাও দেখো সুন্দরভাবে ঘেমে গেছে, আর সুন্দরভাবে জিনিসটা উঠছে ময়লাগুলো। আর বার করার সাথে সাথেই দেখলাম মাইক্রোওয়েভের ওপর থেকে ময়লাগুলো টপটপ করে পড়লো, মানে গলে গেছে অলরেডি। এবার আসছে মাইক্রোওয়েভের ডিপ ক্লিনিংয়ের মেইন ইনগ্রিডিয়েন্ট, যেটা হলো কস্টিক সোডা। হ্যাঁ, কস্টিক সোডা ছাড়া কিন্তু ডিপ ক্লিনিং পসিবল নয় এত ভালোভাবে। কস্টিক সোডাটা ওই সেম লিকুইড যেটা মাইক্রোওয়েভ থেকে বার করলাম সেটার মধ্যে ফেলে দিলেই সঙ্গে সঙ্গে দেখো রিয়াকশান হতে শুরু করে দিয়েছে। অলরেডি কস্টিক সোডার যে টুকরোগুলো ফেললাম সেইগুলো দেখো জলের মধ্যে মিশছে। আশা করছি তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ। দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা ভীষণ গরম হয়ে যাবে। সো বি ভেরি ভেরি কেয়ারফুল অ্যান্ড ইউজ গ্লাভস, কারণ গ্লাভস ছাড়া কিন্তু কখনোই কস্টিক সোডা দিয়ে কোনো ক্লিনিংই করা যায় না, কারণ হাতের চামড়া পুরো ফুটো ফুটো হয়ে পুড়ে উঠবে। তো বি কেয়ারফুল। ওয়ান্স এগেন অর্ণব গ্লাভস পরে নিয়েছে। এইবার হবে আসল ক্লিনিং, আর তার জন্য লাগবে আমাদের ঘরে যেটা সবসময় থাকে, একটা যে কোনো পুরনো টুথব্রাশ। সেটা নিয়ে ভালোভাবে গুলবে, আর ভালো করে গুলে নিলেই আমাদের ম্যাজিক মিক্সচার রেডি। অর্ণব এটাকে ম্যাজিক মিক্সচারই বলে, কারণ এটা ম্যাজিকের মতো কাজ করে। এবার যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেহেতু ইলেকট্রনিক্স ডিভাইস এগুলো, তাই জন্য আগে সুইচ অফ করে তারপর প্লাগটা খুলে নিতে হবে। এরপরে নেক্সট যে কাজ হলো সেটা মাইক্রোওয়েভের ভেতরে যে রোটেটিং গ্লাস ট্রেটা থাকে সেটা বার করতে হবে, আর তার নিচে যে রোটেটিং রিংটা থাকে সেটাকেও বার করে নিতে হবে। আর এরপরেই শুরু হবে ক্লিনিং, যেটা হবে ম্যাজিক্যাল। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ গাইজ। প্রথমেই মাইক্রোওয়েভের ডোরটা দিয়ে ক্লিনিংটা স্টার্ট করলাম, তারপর পুরো মাইক্রোওয়েভের ভেতরটাও ক্লিন করতে হবে। এইবার দেখো ডাব করার পর কোনো একটা ন্যাকড়া বা যে কোনো স্পঞ্জ নিয়ে ভালো করে
এটা জেন্টলি মুছতে হবে, কারণ মাইক্রোওয়েভের এই ডোরটা একটু ডেলিকেট হয়, তো সেটাকে একটু জেন্টলি হ্যান্ডেল করতে হবে। এরপর যাচ্ছি ভেতরের পোর্শন, যেটা মোস্ট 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 ডিফিকাল্ট। লেটস সি গাইস কতটা হয়। মাইক্রোওয়েভের ভেতরটা যদি বেশি নোংরা থাকে না, অনেক সময় যে টাফ স্টেইনগুলো হয় সেগুলো ব্রাশ দিয়ে ওঠে না, সেক্ষেত্রে তোমরা পুরনো কোনো স্কচ ব্রাইট বা নতুন স্কচ ব্রাইটও ইউজ করতে পারো। আর তোমরা তো আমাদের ব্লগে দেখেইছো, আমরা যখনই কোনো কাজ করি বাড়ির, তখন আমরা চেষ্টা করি দুজনে মিলে করার। তাই এখন যতক্ষণ অন্য মাইক্রোওয়েভের ভেতরটা ক্লিন করছে, আমি এই রোটেটিং গ্লাসটা আর এই রিংটাকে ক্লিন করে নেব। দেখো কতটা ময়লা বেরিয়েছে, জাস্ট সি। অর্ণব পরে নিয়েছে চোখে চশমা, কারণ এই যে কস্টিক সোডা না, সেটার একটা বাজে ঝাঁজ রয়েছে, যেটা হয়তো কোনো রকম ক্ষতি করবে না, বাট একটু ক্লিন মানে চোখটা ঠিকঠাক রাখাটা দরকার এই সমস্ত কাজ করার জন্য। যাই হোক, আমার এই সমস্ত গ্লাস আর এই রিংটা ধোয়া হয়ে গেল, একটু জল ঝরাতে দিয়ে দিলাম। অর্ণব মাইক্রোওয়েভটাকে বার করে নিয়েছে। মাইক্রোওয়েভের ক্যাবিনেটের মধ্যে রাখলে ভেতরটা তো ক্লিন হয়, বাট বাইরেটা হয় না। কিন্তু পুরো মাইক্রোওয়েভটাকে ক্লিন করাটা দরকার, কারণ এখন যদি এটা ফেলে রাখি, এটা আবার পড়েই থাকবে আর ময়লাগুলো আরও বসতে থাকবে। অলরেডি অনেকটা নোংরা হয়ে গেছে। আর মাইক্রোওয়েভটা ক্লিন করলে পুরো জায়গাটাই যেখানে মাইক্রোওয়েভটা রাখা বা বাকি যে বাইরের পোর্শনগুলো সব যদি ক্লিন থাকে, তাহলে দেখতে ভালো লাগে, তাই না? ওপরে যে তেলগুলো লেগে থাকে সেগুলো প্রায় সব উঠেই গেছে, ভালোই ক্লিন হয়েছে। এবার যেটা বললাম, ভালো করে ক্লিন করার পর সুন্দর করে ন্যাকড়া নিয়ে মুছে দিতে হবে। এরপর ডোরের সামনের পার্টটাকে ভালো মতো ক্লিন করে, মাইক্রোওয়েভের হ্যান্ডেলটাকে ক্লিন করে সুইচ বোর্ডের দিকে যাব। কিন্তু তোমরা বাঙালিরা নিশ্চয়ই এটা সবাই করো, দেখবে রিমোট মানে টিভির রিমোট বা এসির রিমোট কোনো কিছু থেকেই প্লাস্টিক তুলতে আমাদের বড়ই আপত্তি, তাই না? এটা কিন্তু আমরা করি, এটা কিন্তু মানতেই হবে। মাইক্রোওয়েভের ওপরের প্লাস্টিকটা জাস্ট দেখো, যেটা মানে সুইচগুলোর ওপরের প্লাস্টিকটা, যেটা আমি এখন টেনে খুলে ফেললাম। সারাক্ষণ রান্না করতে করতে ইউজ করে না, ওই জন্য খুব খুব অসুবিধা হয়। বেশি স্কচ ব্রাইট দিয়ে মাইক্রোওয়েভের ওপরের পার্টটাকে ঘষাই ভালো। অন্য ভুল করে ঘষে ফেলেছে আর হয়ে গেছে এরকম দাগ, স্ক্র্যাচেস। এইবার দেখা যাক ভেতরটা আলটিমেটলি কি হয়েছে। কি তোমরাই বলো, আমি তো কিছু বলবো না। আমি তো জাস্ট তোমাদের দেখাতে চাইলাম আমরা কিভাবে ডিপ ক্লিনটা করি। তোমাদের ফিডব্যাকটা কিন্তু দিও। এবার আরও কিছু জিনিস তো বাকি আছে, তার আগে তোমাদেরকে বলি, এই যে দরজায় দেখো একটা কালো রঙের দাগ এসছে না, এটা কিন্তু ভেতরেও না বাইরেও না, কে জানে কোনো তেল হয়তো একদম গ্লাসের ভেতর দিয়ে ঢুকে গেছে, ওটা ক্লিন করা যাচ্ছে না। বাট ওভারঅল কি ভালো ক্লিনিংটাই না অর্ণব করলো। এবার যেটা বললাম, শুধু মাইক্রোওয়েভের ভেতরে খাবার রাখার জন্য নয়, তার আশেপাশে তার ক্যাবিনেট পুরোটাই ক্লিন করে ঢোকানো উচিত, আর তবেই মাইক্রোওয়েভটা পুরোপুরি ক্লিন বলা যেতে পারে। আমি কিন্তু ক্লিনিংয়ের জন্য মিস্টার মাসেল ইউজ করি, কিচেন ক্লিনিংয়ের জন্য খুব ভালো, তোমরাও ইউজ করতে পারো, ভীষণ ভালো। যে কোনো তেলের দাগ মোটামুটি কিছুক্ষণের মধ্যে যদি তুমি দাও, একদম উঠে যাবে সাদা জিনিসের ওপরেও। তো অর্ণব এখানে মাইক্রোওয়েভটাকে সেট করে নিল, প্লাগটাকে লাগিয়েও দিল। 5 স্টার রেটিং দিয়ে দেবেন ম্যাডাম। ওকে, এইবার আমি একে একে রোটেটিং রিং আর তার সঙ্গে রোটেটিং গ্লাস ট্রেটা মাইক্রোওয়েভের ভেতর বসিয়ে দেবো। And now my microwave is ready to serve you hot and tasty food.
অ্যান্ড অ্যাজ আ লাস্ট স্টেপ, অনেক সময় কি হয়, এই কস্টিক সোডা বা বিভিন্ন রকমের সাবান ইউজ করার জন্য মাইক্রোওয়েভের ভেতরে কিছু কিছু পোর্শনে কিছু থেকে যায়। তো ফর এ সেফার সাইড তোমরা একটু কোনো সাদা রঙের টিস্যু পেপার নিয়ে একটু ওয়াইপ করে নিতে পারো, তাহলে তোমরা বুঝবে কতটা ক্লিন হয়ে গেল। তো এখন দেরি না করে, যদি তোমাদের মাইক্রোওয়েভের আমাদের মতনই হাল হয়, যেটা নিয়ে খুব চিন্তায় ছিল এতদিন, তো আমার এই পুরো ভিডিওটাকে ফলো করে এই টেকনিকগুলোকে অ্যাপ্লাই করো। তোমরা নিজেরাই আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে তোমরা কতটা উপকার পেয়েছো, আই বেট। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল। তো আমার পরিষ্কার মাইক্রোওয়েভে একটু খাবারটা গরম করে নিয়ে আমাদের আজকের লাঞ্চটা তাহলে সেরেই ফেলি।